প্রবাসী জীবনের প্রত্যেকটা দিনই কষ্টের হয়। তার ভিতরে ঈদের দিনটা যেন আরো বেশি কষ্টের হয়। প্রবাসী জীবনে স্পেশাল ভাবে আলাদা কোনো ঈদের দিন থাকে না। তাদের কাছে প্রতিটা দিনই কাজের দিন মনে হয়। বাইরের কোম্পানি, হয়তো চীনা কোম্পানি নয়তো অন্য কোনো কোম্পানি, তারা ঈদের ছুটি দিতে চায় না। জানো মা, এখানেও না ঈদ পালন হয়, কিন্তু ঈদের কোনো ছুটি হয় না। যে যার মতো নামাজ পড়ে কাজে চলে যায়। যারা আবার ছুটি পায় তারাও আর গ্রামের মতো আনন্দ করতে পারে না। নামাজ পড়ে এসে ঘুমোয়। ছোটবেলায় এই ছেলেটি হয়তো বাড়ির সকলের চোখের মধ্যমণি ছিল। সারা রাত বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে রাত্রে দেরি করে ঘুমোতে যেত, যার কারণে সকালে ঘুম ভাঙতে দেরি হতো। বাবা প্রচুর চেঁচামেচি করতো, নামাজের সময় হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, এখনো ওঠে না, এই ছেলে ওঠে না কেন, তোমার ছেলেরা উঠাও। মা রান্নাঘরে আপন মনে তার কাজে ব্যস্ত থাকতো। বাড়িতে অবশ্য প্রতিদিনই মা ব্যস্ত থাকতো, তবে ঈদের দিনটাই যেন মা একটু বেশি ব্যস্ত। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে নদীতে গোসল করতে যেতাম। নদীর দুই পাশে প্রচুর লোকের ভিড় জমে থাকতো। সবাই গোসল সেরে ঈদের নামাজে যাবে সেই প্রত্যাশায় আগে আগে গোসল করতে আসতো। সেই দুই পাশের মানুষের মনের মধ্যে যে কি আনন্দ, সেই আনন্দ আর এখন দেখা যায় না। আর প্রবাসী জীবনে সেই আনন্দের কথা মনে করাটাও বিলাসিতা। এখানে জানো মা, সকালবেলায় কেউ এখানে তোমার মতো সেমাই রান্না করে ডাক দিয়ে বলে না, "খোকা খেয়ে নে।" এখানে নিজের মন মতোই চলতে হয়। ঈদের আনন্দ নেই, বন্ধু বান্ধব নেই। তারপরও যখন তোমাদের সাথে কথা বলি, তোমাদেরকে বুঝতে দেই না, হাসি মুখে কথা বলি, ঠোঁটের কোণে এক চিলতে মিষ্টি হাসি রাখি, যাতে তোমরা আমার কষ্টটা বুঝতে না পারো। কিন্তু জানো মা, প্রবাসে আসার পরে বুকের বাম পাশে অজস্র কথা জমে আছে। অজস্র কষ্টের পাহাড় নিয়ে এই প্রবাসী জীবন পাড়ি দিতে হয়। এই ছোটবেলা ভাই বোনদের একসাথে থাকা, বাবার বকবকানি, বাবার থেকে ঈদের সালামি নিয়ে ঈদের মাঠে যেয়ে বন্ধুদের সাথে সেই সালামি ভাগাভাগি করে এই যে আনন্দটা, খুব মনে পড়ে মা। কত বছর হলো তোমাদের সাথে ঈদ করা হয় না। আমার খুব ইচ্ছে হয় বাড়ি যেয়ে তোমাদের সাথে ঈদ করি, তোমাদের সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নি। প্রবাসী জীবনে কেউ কারোর হয় না। এখানে সবাই যার যার মতো করে ব্যস্ত থাকে। আমি খুব শীঘ্রই বাড়ি চলে আসবো মা, ঈদের আনন্দ তোমাদের সাথে ভাগাভাগি করতে।